তোমরা কি এখন মুঙ্গেরেই থাকো? খুড়ি, তোমার বোনেরা সকলেই কি? হ্যাঁ, সকলেই এখানে থাকে। কালীর শ্বশুর বাড়ি তো এখানে। ও আচ্ছা। সেই তাস খেলা কি এখনো চলে? হ্যাঁ, সে চলবে না? বেশ চলে, খুব চলে। বাহ, চারু, চারু ছাড় না, কাজ আছে। আগে তুই আয় তো, কাজ পরে হবে। মা দেখো না, কিছুতেই আসতে চাইছিল না জানো, আমি জোর করে ধরে নিয়ে এলুম। বেশ করেছিস। বস ললিতা। ললিতা দেবী, আপনার অপেক্ষাতেই ছিলাম। তিনজনে ঠিক খেলা জমছিল না, বসুন। কি হলো রে, তুই এমন জড়সড় হয়ে দাঁড়িয়ে আছিস কেন? তুই ওকে চিনতে পারছিস না? আরে ও তো আমার মামাতো ভাই গিরিন, মুঙ্গেরে থাকে। এর আগেও তো এসেছে রে। হ্যাঁ রে চারু, হ্যাঁ, তোর গিরিন মামাকে কি দাঁত নকলা রাক্ষস মনে হচ্ছে? কাউকে খচমাচ করে খেয়ে নেবে এরকম? এই কি সব অদ্ভুত কথা রে গিরিন। আরে বাবা, আমাকে দেখে ললিতা দেবী এমন সিটকে দাঁড়িয়ে আছেন, আমার তো সেরকম সন্দেহই হচ্ছে নিজেকে নিয়ে। সম্প্রতি কি আমার চেহারায় এমন কোনো পরিবর্তন হয়েছে যাতে মনে হতে পারে আমি রাক্ষস? বসুন, তাস দিচ্ছি, খেলতে খেলতে দেখবেন আমি মানুষটা নিতান্ত নিরীহ। নাটকের হুজুক তোলা মামাটি কি তাস খেলার পান্ডা? একটা পুরুষ মানুষ সারাদিন বাড়িতে বসে মেয়েদের সঙ্গে তাস খেলে? সারাদিন কেন হবে, শুধু দুপুরে। তার কলেজ কি তাস খেলার জন্য তাকে ছুটি দেয়? বললাম না, তার ক্লাস তো সামনের বছর শুরু হবে। বাহ, ভালোই চলছে ললিতা। আড্ডা, তাস, থিয়েটার। কোন থিয়েটার দেখতে যাওয়া হচ্ছে? চোখের বালি, ক্লাসিক থিয়েটারের। চোখের বালি? তুমি চোখের বালি দেখবে? কেবল আমি কেন, আমি, কালী, চারু, আমরা সবাই তো। এই চোখের বালি দেখার বুদ্ধি কার? ওই মেয়েদের সঙ্গে তাস খেলা পুরুষ মানুষটার? আমি তো চোখের বালি পড়েওছি, ওই জোড়াসাঁকোর রবীন্দ্র। অত্যন্ত অন্যায় করেছো ললিতা। ওটা বড়দের বই, ও বই পড়ার বয়স তোমার এখনো হয়নি। আমি ছোট নাকি? মুখে মুখে তর্ক করো না ললিতা, আমি পছন্দ করি না। যাকগে, আমি কেন এত কথা বলছি? তোমার যথেষ্ট বয়স হয়েছে, ভালো মন্দ বুঝতে শিখেছো। যাও গিয়ে থিয়েটার দেখে এসো। শুধু যাওয়ার সময় ওই অঙ্ক আর ইংরেজির বইগুলো আগুনে দিয়ে যাও। ওগুলোর তো আর কোনো কাজ নেই, উনুনের জ্বালানি হোক। যাও, থিয়েটার দেখতে দেরি হয়ে যাবে। কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? বললাম তো যাও। তুমি কখনো আমার সাথে ভালো করে কথা বলো না, কখনো না। একবার বলবে থিয়েটার দেখার বয়স হয়নি, একবার বলবে বোঝার বয়স হয়ে গেছে। তুমি কুটেই ফেলো আমায়, মরেই যাই আমি।